জন্য যোগ্য করে তোলে। J-20 এর মূল প্রতিদ্বন্দ্বী হিসাবে গণ্য করা হয় যুক্তরাষ্ট্রের f-22 রিপোর্টার অ্যান্ড f-35 লাইটিংকে এবং রাশিয়ার Su-57 ফ্যালন। এই বিমানগুলি সকলের পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান এবং অত্যাধুনিক প্রযুক্তি ও স্টল ক্ষমতার জন্য পরিচিত। J-20 বর্তমানে চীনের সামরিক শক্তি এটি প্রধান অংশ হিসাবে বিবেচিত। এটি আকাশযুদ্ধ এবং বহুমুখী অভিযান পরিচালনার জন্য ব্যবহৃত হয়। চীন এই বিমানটি ব্যবহার করে তার আঞ্চলিক প্রভাব বৃদ্ধি করতে এবং আধুনিক যুদ্ধবিমানের প্রতিযোগিতায় সক্ষমতা নিশ্চিত করতে চাইছে। চেংদু J-20 মাইটি ড্রাগন চীনের বিমান বাহিনীকে উন্নত স্টলথ ক্ষমতা প্রদান করে থাকে এবং আধুনিক যুদ্ধক্ষেত্রে অন্যান্য শক্তিশালী প্রতিদ্বন্দ্বী হিসেবে তাদের সাথে পাল্লা দেওয়ার ক্ষমতা বাড়ায়। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমাদের যে